আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল তাহমিনাস কুকিং রেসিপিস। আজকে আমি আপনাদেরকে একদম প্রফেশনাল ওয়েতে কিভাবে চকলেট পাউন্ড কেক তৈরি করতে হয় সেই রেসিপিটি শেয়ার করব। কেকটা দেখতে যতটা না সুন্দর, তার থেকে খেতে কিন্তু অনেক বেশি মজার। আশা করছি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিকে একটি লাইক দিবেন। আর তার পাশাপাশি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো চলুন তাহলে চলে যাই কিভাবে চকলেট পাউন্ড কেক বানাতে হয়। প্রথমে আমি শুকনো উপকরণগুলোকে একসঙ্গে চেলে নিব। সেজন্য আমি একটা মিক্সিং বোলের উপরে একটা চালনি বসিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3/4 কাপ পরিমাণ ময়দা। কোকো পাউডার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। গুঁড়া দুধটা দিলে এর টেস্টটা ভালো আসে, তবে কেউ চাইলে এটা স্কিপও করতে পারেন। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। আর দিয়ে দিচ্ছি লবণ সামান্য পরিমাণ। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে একসঙ্গে একটু চেলে নিব। চেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই শুকনো উপকরণগুলোকে স্প্যাচুলার মাধ্যমে একটু মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে, এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আরও একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি আনসল্টেড বাটার 1 কাপ পরিমাণ। সেই সঙ্গে চিনিও দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। এবার আমি বাটার আর চিনিটাকে একসঙ্গে ইলেকট্রনিক বিটার দিয়ে বিট করে নিব। আপনার বাটারটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, তা না হলে কিন্তু বিট করতে অনেক সময় লাগবে। এবারে বাটার আর চিনিটাকে 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালো মতো বিট করে নিব, যতক্ষণ না পর্যন্ত এটা এরকম সাদা হয়ে যায়। আর বাটারের সঙ্গে চিনিটা আপনি যতই বিট করেন না কেন, চিনির দানাগুলো কিন্তু গলবে না, কারণ বাটারের সাথে চিনি কিন্তু কখনোই গলে না। যখন এটা একদম সাদা হয়ে যাবে, ওই পর্যায়ে রুম টেম্পারেচারে থাকা 2টি ডিম আমি এখানে একটা একটা করে অ্যাড করে দিব। একটা ডিম দিয়ে 30 থেকে 40 সেকেন্ডের মতো বিট করে দেন আবারও একটা ডিম অ্যাড করব। ডিমটা দিয়ে বিট করার পর দেখবেন চিনির দানাগুলো সম্পূর্ণ গলিয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে চকলেট ইমালশন দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ। আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিব 1/2 চা চামচ পরিমাণ। চকলেট কেকে সাধারণত ভ্যানিলা এসেন্স না দিলেও হয়, যেহেতু আমরা চকলেট ইমালশন দিচ্ছি। তবে আমার কাছে ভ্যানিলা এসেন্সের ফ্লেভারটা ভালো লাগে। আপনাদের কাছে ভালো না লাগলে স্কিপ করতে পারেন। এবার এটাকে খুব ভালোভাবে বিট করে মিশিয়ে নেব। এখন এই বাটার আর ডিমের মিশ্রণের মধ্যে আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলোকে 2 থেকে 3 বারে বিটারের লো স্পিডে 30 থেকে 40 সেকেন্ডের মতো বিট করে নেব। আপনারা চাইলে ইলেকট্রনিক বিটার ছাড়াও স্প্যাচুলার মাধ্যমে বিট করে নিতে পারেন। যখন এটা ভালোভাবে মিক্সড করা হয়ে যাবে, তখন আমি এখানে চকলেট চিপস অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণ। এটা টোটালি অপশনাল, চাইলে আপনারা এটা বাদ দিতে পারেন। তবে এখানে যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারবেন। এখন আমি এখানে 7 ইঞ্চি মোল্ডের নিচে বেকিং পেপার কেটে বসিয়ে দিচ্ছি। এর মধ্যে কেকের ব্যাটারগুলোকে সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। এরপর একটা টুথপিকের কাঠির মাধ্যমে এরকম করে কয়েকবার টেনে নিচ্ছি। এতে করে ব্যাটারের ভিতরের কোনো বাবলস থাকলে সেটা বের হয়ে যাবে। তারপর ব্যাটারটাকে কয়েকবার টেপ করে নিচ্ছি। এবার হাতে সামান্য একটু পানি নিয়ে মিশ্রণটির মাঝখানে এভাবে আমি দাগ কেটে নিচ্ছি। এতে করে কেকের মধ্যে খুব সুন্দর একটা ক্রেক চলে আসবে। এখন আমি বেক করতে চলে যাব। আমি আজকে ইলেকট্রনিক ওভেনে বেক করব। ওভেনে 160 ডিগ্রি সেলসিয়াসে উপরে নিচে হিট দিয়ে 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি।
এখন 160 ডিগ্রি সেলসিয়াসে 40 থেকে 45 মিনিটের মতো বেক করে নিব। যখন এটা বেক করা হয়ে যাবে তখন আমি গরম কেকের উপরে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এখানে আমি পানির সঙ্গে চিনি আর বাটার দিয়ে আগে চুলায় গরম করে সুগার সিরাপটা বানিয়ে নিয়েছিলাম। এখন এটা ঠান্ডা হলে পরিবেশন করব। তো কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার কেকটা বের করে নিচ্ছি এবং বেকিং পেপারটা তুলে নিচ্ছি। এখন আমি একটু কেটে দেখাচ্ছি কেকের ভিতরটা কেমন হলো। চকলেট চিপস দেওয়ার কারণে এই কেকটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আমি আশা করব আপনাদের কাছে এই চকলেট কেকটি খুবই ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওটিকে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।